What up, fam? Hope you all are having an amazing. What the hell? কি সমস্যা তোর? চেক করছেন কি? এইগুলা ফ্যামিলা যে স্নিজিং প্র্যাঙ্ক আর পি প্র্যাঙ্ক করতে বলছে চেক করছেন আপনারা? আরে রাখ তুই। এই প্র্যাঙ্ক অলরেডি অনেকে করে। আরে ভাই ফ্যামিলা রিকোয়েস্ট করছে ভাই, ডাজন্ট ম্যাটার কারা করছে বা না করছে, করতে হবে, চলেন। অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে আমাদের আনিস ভাই আজকে প্র্যাঙ্ক করতে গিয়ে পাবলিকের হাতে মাইর খেয়ে হসপিটাল বেডে শুয়ে আছে। আমরা দেখিয়ে দিব যে আনিস ভাইকে ছাড়াও ডিনঙ্কার চলতে পারে। তার জন্য আপনাদের যেটা করতে হবে, লাইক, কমেন্ট এন্ড শেয়ার, এন্ড আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে অবশ্যই সেটা কমেন্ট করতে ভুলবেন না। আমরা চেষ্টা করব আপনাদের আইডিয়া নিয়ে কাজ করতে।